মর্নিং তো হ্যাঁ, চল চল যা যা যা। দেখুন কিভাবে ছোট ছোট বাচ্চারা খেলা করছে জলে। দেখুন ওই দূরে একটা ট্রলার আসছে, মাছ ধরতে যাচ্ছে। সুন্দরবন ছেড়ে সুন্দরবনের গভীর গভীর নদীতে চলে যাচ্ছে এরা। মাছ ধরে ফিরবে কবে ঠিক নেই। হ্যাঁ আর বাগেন দেখুন দেখুন নৌকার লোকেদের সাথে এই ছোট ছোট ছেলেদের কতটা সম্পর্ক আছে, কিভাবে খেলা করছে দেখুন। জঙ্গল এদের কাছে বন্ধু, নদীতে এরা বন্ধুর মতো নদীর সাথে মেলামেশা করে। জঙ্গলের সাথে মানিয়ে নিতে পারলে জঙ্গলও তোমার বন্ধু হয়ে যাবে, মানিয়ে না নিতে পারলে তোমার কাছে ভয়ঙ্কর বিপদের হয়ে দাঁড়াবে। দেখতে পাচ্ছেন ওদিকে আরো অনেক অনেক বড় নদী, ওদিকে সমুদ্র চলে এসেছে। ও দেখুন কিভাবে একটা ঢেউ আসছে, দেখুন কিভাবে আসছে, দেখুন কিভাবে খেলা করছে, দেখুন দেখুন খুব খুব সুন্দর। আপনারা যদি সময় পান একবার এসে ঘুরে যাবেন সুন্দরবন থেকে, খুব ভালো লাগবে আপনাদের। তো চলুন এবার জঙ্গলের ভিতরে একটু আপনাদেরকে আমি দেখাবো যে সুন্দরবনের জঙ্গলটা কীরকম জঙ্গল। এখানে আপনারা গাছগুলো দেখা পাচ্ছেন কীরকম, ম্যানগ্রোভ জাতীয় অরণ্য আপনারা দেখা পাচ্ছেন। গাছগুলো দেখুন কিভাবে গাছগুলো আছে, দেখুন এখান থেকে লোকেরা সংগ্রহ করে বিক্রি করে। দেখুন ঝিনুক আছে, যেগুলো দিয়ে আপনারা অনেক শৌখিন জিনিস দেখেন যে তৈরি হয়।